হাই ফ্রেন্ডস, কিডস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে বাচ্চাদের সর্দি কাশি, প্রচন্ড ঠান্ডা লেগে যাওয়া, বুকে কফ বসে যাওয়া, এই ধরনের সমস্যা তো হয়ে থাকে। এই সমস্যার এই ধরনের সিচুয়েশনে পরিস্থিতিতে বাচ্চাকে বাড়িতে কিভাবে কেয়ার নেওয়া হবে এবং কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করে বাচ্চাকে সুস্থ করে তুলবো, এই সম্পর্কে একটা ভিডিও এর আগে আমি তোমাদের সামনে এনেছি। তো তোমরা চাইলে সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও, তোমাদের ভিডিওটা অনেক কাজে লাগবে। তো এই বাচ্চাদের সর্দি কাশি থেকে কিভাবে আমরা বাচ্চাকে সর্দি কাশি থেকে রিলিফ পাওয়ার জন্য বাচ্চাকে কিভাবে আমরা ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করে বাচ্চাকে সুস্থ করে তুলবো, এই সম্পর্কে বিভিন্ন রকম ইনফরমেশন আমি শেয়ার করেছি আগের ভিডিওটাতে। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। আর আজকের ভিডিওটা থেকে যেটা তোমরা জানতে পারবে সেটা হলো এই সর্দি কাশি, বুকে কফ বসে যাওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কিছু হোম রেমেডি ট্রাই করি আমার বাচ্চার জন্য। সেই হোম রেমেডিটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওটাতে। তো অবশ্যই তোমরা সঙ্গে থেকো এবং ভিডিও শেষে কিছু বিপদের লক্ষণ, যেটা বাচ্চাদের মধ্যে বাড়াবাড়ি অতিরিক্ত মাত্রায় যখন ঠান্ডা লাগাটা বাড়াবাড়ি হয়ে যায়, বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, তখন কি কি লক্ষণ থেকে আমরা বুঝবো যে বাচ্চা বাড়াবাড়ি হয়ে গেছে বা বাচ্চার মধ্যে বিপদের সংকেত, বিপদের সিমটম দেখা দিচ্ছে, সেটাই ভিডিও শেষে তোমাদের সাথে আলোচনা করব। এবং ডক্টরের কাছ সাথে তখন কখন কনসাল্ট করা উচিত, বাড়িতে একেবারেই ফেলে রাখা বাচ্চাকে উচিত না। তো ভিডিও শেষে সেটাই আমি তোমাদের সাথে তোমাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। তো যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও আগামী দিনের নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো এবার মূল ভিডিওতে চলে আসি। তো মূল ভিডিওতে আসার প্রথমেই যেটা বলবো সেটা হলো বাচ্চাদের এই যে সর্দি কাশি, যে হোম রেমেডির কথা আমি আজকে তোমাদেরকে আজকে বলবো, সেই ক্ষেত্রে বলার আগে প্রথমেই জানিয়ে রাখি যে আমি যেই হোম রেমেডিটা বলবো সেটা যখনই বাচ্চার ঠান্ডা লাগবে বা সর্দি কাশি স্টার্ট হবে, শুরু থেকেই কিন্তু এই হোম রেমেডি, এই ট্রিটমেন্টগুলো শুরু করতে হবে। যদি শুরু থেকে না শুরু করো, যদি বাচ্চার মধ্যে জিনিসটা ঠান্ডা লাগাটা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই হোম রেমেডিটা ঠিকঠাক মতো কিন্তু অ্যাপ্লাই করলে কাজ করবে না, সেক্ষেত্রে কিন্তু বাড়াবাড়ি হয়ে যাবে, তখন কিন্তু ডক্টরের কাছে ছুটে যেতে হবে। এই হোম রেমেডি অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না। তো সেক্ষেত্রে প্রথম থেকেই বলে দিচ্ছি যে বাচ্চাকে প্রথম থেকেই কেয়ার নিতে হবে, ঠান্ডা প্রথম থেকেই তাকে ট্রিটমেন্ট করতে হবে এবং এই হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করে যেতে হবে। তাহলে কি হবে, বাচ্চার ঠান্ডা লাগাটা অতটা বেড়ে যাবে না, আস্তে আস্তে কমে যাবে। তো এক্ষেত্রে প্রথমে যেটা বলবো সেটা হলো কি, একটা শীতকালে একটা গরম জলের ফ্ল্যাক্স অবশ্যই ঘরে রেখে দেবে এবং খাবার জল ভালো করে গরম করে সেই ফ্ল্যাক্সে স্টোর করে রেখে দেবে। বাচ্চাকে এই সময় একেবারে কোনো রকম ভাবে নর্মাল জল খাওয়াবে না, কারণ নর্মাল জল কিন্তু এই সময়টা প্রচন্ড পরিমাণে ঠান্ডা থাকে এবং সেই ঠান্ডা জল বাচ্চাকে খাওয়ালে বাচ্চার বুকে কফ বসে যাবে, ঠান্ডা লেগে যাবে। তো অবশ্যই বাচ্চাকে সেই ফ্ল্যাক্স থেকে জলটা ঢেলে, জলটা উষ্ণ মানে একটু ঠান্ডা করে, জলটা যাতে উষ্ণ গরম থাকে, সেই উষ্ণ গরম করে বাচ্চাকে সেই জলটা খাওয়াবে। এবং এক্ষেত্রে বলে রাখি, উষ্ণ গরম জল কিন্তু ভীষণ পরিমাণে ওষুধের মতো কাজ করে, শুধু শীতকাল না, গরমকাল বা 12 মাসের ক্ষেত্রেই বলছি। সকালে উঠে আমি নিজে এটা ট্রাই করি এবং খুব ভালো উপকারও রেজাল্টও পাই। সকালে উঠে আমি উষ্ণ গরম জল খালি পেটে খাই সারা 12 মাস, এবং আমার বাচ্চাকেও সেটা অভ্যাস করাই আমি, যে সকালে উঠে খালি পেটে ওকে উষ্ণ গরম জল খাওয়াই। এটা ভীষণ পরিমাণে একটা ওষুধের মতো কাজ করে। এটা হচ্ছে পটি যদি ক্লিয়ার ঠিক মতো না হয়, তো পটির সমস্যা অনেক সময় পটি ঠিকঠাকভাবে হয় যদি উষ্ণ গরম জল খাওয়া হয়, বা পেটে গ্যাস হয়ে গেলে সেক্ষেত্রেও যদি সকালবেলা খালি পেটে উষ্ণ গরম জল খাওয়া হয়, তো এই গ্যাসের সমস্যাও সমাধান হয়। তো এই গরম জলটা অবশ্যই আমি নিজেও খাই, আমার বাচ্চাকে প্র্যাকটিস করে সকালবেলা উষ্ণ গরম জল খাওয়ার জন্য। আর শীতকালে তো সারা শীতকাল ফ্ল্যাক্সে গরম জল করে রাখি এবং সেটা উষ্ণ গরম করে যখনই খাওয়াই সেই উষ্ণ গরম জলটাই ওকে খাওয়াই, ঠান্ডা জল একেবারেই কোনো রকম ভাবে দিই না। তো তোমরাও এদিকে খেয়াল রাখবে, একেবারে বাচ্চাকে ঠান্ডা জল এই সময়টা একেবারেই খাওয়াবে না। এরপরে আলোচনা করি যে হোম রেমেডির কথাটা আমি বললাম। তো আমি দুটো হোম রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা করে আমি ভীষণ ভালো একটা উপকার পেয়েছি, ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো সেটা হলো একটা তেল বানিয়ে রাখি, যে তেলটা আমি বানিয়ে সারা শীতকালেই ওকে
সেই তেলটা দিয়েই মালিশ করি। সেটা হলো সর্ষের তেল। যদি বাচ্চা সর্ষের তেল শুট করে তাহলে সেই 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 বাচ্চাদের ক্ষেত্রে আমি বলছি যে সর্ষের তেল, একে তো সর্ষের তেল একটা গরম তেল, তার মধ্যে এর মধ্যে আমি রসুন দিয়ে, এবং রসুনটাও যেহেতু একটু গরম জিনিস, গরম রসুনটাও গরম এবং তেলটাও গরম, তো আমি সর্ষের তেলের মধ্যে 3-4 কোয়া রসুন থেতো করে তার মধ্যে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিই, এবং একটু জোয়ান তার তেলের মধ্যেও দিয়ে দিই, দিয়ে মিডিয়াম ফ্লেমে, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে তেলটা ভালো করে গরম করে নিই, এবং রসুনটা ব্রাউন হয়ে গেলে এবং একটা ভালো স্মেল আসলে গ্যাসটা অফ করে দিই। বাকি যেই রসুনটা লাল হওয়ার থাকে সেটা বাকি তেলটা যখন গরম থাকে তখনই গরম তেলেই রসুনটা আরেকটু লাল হয়ে যায়। তো এবং তেলটা যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি ছেঁকে নিয়ে বাচ্চার গায়ে অ্যাপ্লাই করি। এবং এক্ষেত্রে বলি লাগে এই তেলটা যখনই অ্যাপ্লাই করব, যদি তেলটা গরম তেল অ্যাপ্লাই করি সেটা আরো ভালো হয় বাচ্চার ক্ষেত্রে। গরম তেল বলতে আবার ফের গ্যাসে বসিয়ে গরম করা নয়, ডাইরেক্ট তেলটাকে আমি আবার গরম করব না, কারণ ডাইরেক্ট গরম করলে তেলের গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে গরম করলে হবে না। তেলটাকে কিভাবে আমরা এবার গরম করব, সেটা হলো তেলটা যে বোতলে ঢেলে রাখবো সেটা হয় রোদে দিয়ে একটু গরম করে নেবো, বা গরম জলের মধ্যে স্টিলের বাটির মধ্যে তেল ঢেলে গরম জলের উপর সেই বাটিটা বসিয়ে রাখলে তেলটা অটোমেটিক গরম হয়ে যাবে। তো সেই গরম তেলটা ভালো করে বাচ্চার বুকে, পিঠে, পায়ের চেটোতে ভালো করে ঘষে ঘষে মালিশ করতে হবে। মালিশ করলে বাচ্চার যে সর্দি কাশির সমস্যাটা এবং বুকে কফ বসে যাওয়ার সমস্যাটা থেকে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যাবে। এটা গেল এই তেলের ব্যাপারটা। এবারে যেটা বলবো সেটা হলো সিরাপ। আমি একটা সিরাপও বানিয়ে রাখি শীতকালে, যাতে এই সর্দি কাশির সমস্যাটা না হয় বা সর্দি কাশিটা যাতে না বেড়ে যায় সেই জন্য। সেটা হলো আমি কিছু উপাদান, 6টা উপাদান এই সিরাপের মধ্যে মেশাই। সেটা হলো তুলসী পাতা, গোটা মরিচ, লবঙ্গ বলতে ফুল, মাথার মধ্যে ফুল থাকবে এরকম লবঙ্গ নিতে হবে। তারপর হচ্ছে আদা, দারচিনি, এরপরে মধু। এই 6টা জিনিস আমি উপাদান মিশিয়ে এই সিরাপটা তৈরি করি। তো এবার বলবো এই সিরাপটা আমি কিভাবে তৈরি করি। তো 2 কাপ জল নেব, জলের মধ্যে তুলসী পাতা, আদাটাকে থেতো করে ভালো করে থেতো করে জলের মধ্যে দিয়ে দেবো, লবঙ্গ দেব, হ্যাঁ, তারপরে দেব দারচিনি, গোটা মরিচটাকেও ভালো একটুখানি অল্প থেতো করে গোটা মরিচটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে জলটাকে ফোটাবো। 2 কাপ জল যতক্ষণ না ফুটে 1 কাপে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত জলটাকে ফুটিয়ে যাব, এবং জলটা যখন 1 কাপ জলে পরিণত হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে সিরাপটা ঠান্ডা হতে দেবো। সিরাপটা ঠান্ডা হয়ে গেলে সিরাপটাকে ভালো করে ছেঁকে ওর মধ্যে একটু মধু মিশিয়ে বাচ্চাকে 2 চামচ করে খাওয়াতে হবে। সেইটা আমি সকালে ওকে একবার করে খাওয়াই, আবার সন্ধ্যেবেলাও খাওয়াই। তো দিনে 2বার করে ওকে খাওয়ানো যেতে পারে। তো খাওয়ালে ভীষণ ভালো একটা আমি উপকার পাই, রেজাল্ট পাই। তো ওর ঠান্ডা লাগাটা, যেটা প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, তো এই জিনিসগুলো, এই হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করে আমি দেখেছি ভীষণ ভালো একটা রেজাল্ট পাই, উপকার পাই। তো তোমাদের সাথে সেই জন্য আমি শেয়ার করলাম। তোমরা যদি চাও তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। তো অবশ্যই কিন্তু এই হোম রেমেডিটা শুরু থেকেই অ্যাপ্লাই করতে হবে, শুরু থেকেই ট্রাই করতে হবে, ট্রিটমেন্টটা শুরু করতে হবে। কিন্তু পরে ঠান্ডা লেগে গেলে, বাড়াবাড়ি হয়ে গেলে তারপর কিন্তু হোম রেমেডিটা অ্যাপ্লাই করাটা না করে ডক্টরের কাছে চলে যাওয়াটাই আমি বেটার বলে মনে করবো, কারণ সেটা ফেলে রাখা উচিত না বাড়াবাড়ি হয়ে গেলে। এরপরে যেটা বলবো যে এই গেল আমার হোম রেমেডি, যেটা 2টো হোম রেমেডি, যেটা তেল আর একটা যে সিরাপ, যেটা আমি আমার বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করি। তো করে ভীষণ ভালো উপকার পাই। তো এরপরে যেটা বলবো যে কখন আমরা ডক্টরের কাছে যাব এবং কি কি বিপদের সংকেত বাচ্চার মধ্যে দেখা যেতে পারে, যে এই সর্দি, কাশি, জ্বর, বুকে কফ বসে যাওয়া, এই ধরনের সমস্যাটা যখন অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি হয়ে যায়, তখন কি কি সিমটম থেকে আমরা বুঝবো যে অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি হয়ে গেছে, বা কি কি সিমটম থেকে বিপদের লক্ষণ বলে মনে করবো, এবং ডক্টরের কাছে অবশ্যই যাব। ঘরে কোনো রকম ভাবে রিস্ক নিয়ে ফেলে না রেখে বাচ্চাকে ডক্টরের কাছে যাব। তো সেই লক্ষণগুলো তোমাদের সাথে এবার শেয়ার করব।
তো প্রথমে তোমাদেরকে বলি যে লক্ষণগুলোর মধ্যে প্রথমে যেটা হচ্ছে জ্বর। বাচ্চা দেখবে সর্দি কাশি টানে, কিন্তু বাচ্চার কিন্তু জ্বরও আসে, এবং জ্বর আসলে আমরা কি করি, জ্বরের ওষুধ দিয়ে দিই। তো কম বেশি আমাদের সবারই ঘরে বাচ্চার জন্য জ্বরের ওষুধ রেখে দেওয়াই আছে। তো জ্বরের ওষুধ আমরা দিয়ে দিই, এবং জ্বরের ওষুধ দেওয়ার পরে যখন আমরা দেখবো যে জ্বর কমছে না, জ্বর ক্রমাগত আসতে থাকছে, বা জ্বর চলে, ওষুধ দিচ্ছি ততক্ষণ জ্বর থাকছে না, তারপরে যেই ওষুধের অ্যাকশন কেটে আছে তারপর ফের জ্বর আসছে, সেক্ষেত্রে বলবো বাচ্চাকে কিন্তু বাড়িতে ফেলে রাখতে না, বাচ্চাকে ডক্টরের কাছে নিয়ে যেতে। তারপর যে লক্ষণের কথা বলবো সেটা হলো টয়লেট যদি ঠিকঠাকভাবে না হয় সেটাও কিন্তু একটা বিপদের লক্ষণ। সেটা কিভাবে, সেটা হলো বাচ্চা যদি সারাদিনে 7-8 বার টয়লেট করে সেটা হলো নর্মাল, বাট 7-8 বারের কম যদি বাচ্চা টয়লেট করে তাহলে কিন্তু নর্মাল নয়। কম টয়লেট করলে বাচ্চা কিন্তু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তারপরে যে লক্ষণের কথা বলবো সেটা হলো বাচ্চা যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়। সেটা কিভাবে, সেটা হলো বাচ্চা যখন স্বাভাবিকভাবে বাচ্চা যেরকম ভাবে খেলাধুলা করে, হ্যাঁ, বাচ্চা যেরকম ভাবে খেলাধুলা করে, অ্যাক্টিভ থাকে সবসময়, সেটা যদি অ্যাক্টিভ ভাবে বাচ্চা থাকে তাহলে বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে। কিন্তু বাচ্চা যদি ঝিমিয়ে পড়ে, অর্থাৎ ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তাহলে কিন্তু বাচ্চাকে অবশ্যই বাড়িতে ফেলে না রেখে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তারপরে লক্ষণটা যেটা বলবো সেটা হলো বাচ্চা যদি ঘন ঘন শ্বাস নিতে থাকে তাহলে বুঝতে হবে বাচ্চা কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তারপরে যেটা বলবো সেটা হলো পাঁজরের নিচের দিকে বাচ্চার যদি ঢুকে যায়, শ্বাস নিতে গিয়ে পাঁজরের নিচের দিকে বাচ্চার যদি বারবার ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা হলো বিপদের লক্ষণ। একেবারেই বাচ্চাকে বাড়িতে ফেলে রাখা উচিত না, তখন কিন্তু ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যাওয়া উচিত। তো এইগুলো আমার আজকের হোম রেমেডি। তোমরা যদি মনে করো তাহলে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, এবং বিপদে যে লক্ষণগুলো বললাম এগুলো তোমরা অবশ্যই সতর্ক থাকবে এবং খেয়াল রাখবে বাচ্চার মধ্যে এই লক্ষণ দেখা দিচ্ছে কিনা। যদি এই লক্ষণ দেখা দেয় তো অবশ্যই তোমরা ঘরে ফেলে না রেখে ডক্টরকে, তোমার চাইল্ড স্পেশালিস্ট তোমাদের যে ডক্টর আছে সেই ডক্টরকে অবশ্যই দেখাবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কাজেও লাগবে, কিছুটা হলেও কাজে লাগবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর সাথে ভিডিওটা শেয়ার করে দিও সব মায়েদের মধ্যে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।